পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে ছোট্ট একটা স্টেশন। চারপাশের অপূর্ব প্রাকৃতিক পরিবেশে এই স্টেশন মন ভরিয়ে দেওয়ার মতো। কিন্তু এক অজানা আতঙ্কে এই স্টেশন খালি পড়ে রয়েছে প্রায় 50 বছর ধরে। স্থানীয়দের কাছে এটি ভুতুড়ে স্টেশন। রেল মানচিত্রে এই স্টেশনের নাম বেগুনকোদর। পাকা ইমারতের স্টেশন বিল্ডিং, রেল কোয়ার্টার্স সবই রয়েছে। এক সময় নাকি স্টেশন লাগোয়া বড় বাজারও ছিল। এখনও সেই সবই অতীত। রেল লাইনের ধারে সারা রাত হানাবাড়ির মতো পড়ে থাকে পুরুলিয়ার রেল স্টেশনের কোটশিলের সেই বেগুনকোদর স্টেশন। শোনা যায় বহু বছর আগে একদিন মধ্যরাতে এখানে খুন হন স্টেশন মাস্টার ও তার স্ত্রী। পরে স্টেশনের কাছে এক কুয়োর মধ্যে থেকে উদ্ধার হয় তাদের মৃতদেহ। সেই থেকেই নাকি অশরীরী কার্যকলাপের শুরু। শোনা যায় ওই ঘটনার পরই রাতারাতি পালিয়ে যান সব রেলকর্মী। বন্ধ হয়ে যায় ওই স্টেশনের থামা। হানাবাড়ির মতো পড়ে থাকে শুধু পাকা স্টেশন বিল্ডিংটা। 1967 সাল থেকে 2009 সাল পর্যন্ত এমনই দশা চলে। 2010 সালে আবার চালু হয় বেগুনকোদর স্টেশন, তবে তা শুধু প্যাসেঞ্জার হল্ট হিসাবে। পুরানো স্টেশন বিল্ডিংকে রং করে চালু করা হয়। তাহলে এখন কি বেগুনকোদর স্টেশনের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে? বোধহয় নয়। এখনও স্থানীয়দের মুখে শোনা যায়, রাত নামলে হঠাৎ এখানে দেখা যায় অদ্ভুত আলো। যত রাত বাড়ে বাতাসে ভেসে আসে অদ্ভুত সব গন্ধ। মাঝে মধ্যেই নাকি শোনা যায় অশরীরী কণ্ঠস্বর। এখনও স্থানীয়দের মুখে শোনা যায়, রাত নামলে হঠাৎ এখানে দেখা যায় অদ্ভুত আলো। যত রাত বাড়ে বাতাসে ভেসে আসে অদ্ভুত সব গন্ধ। মাঝে মধ্যেই নাকি শোনা যায় অশরীরী কণ্ঠস্বর। দিনের আলোতেও বেগুনকোদরের মনে গাছ সঞ্চার করে থাকে স্থানীয় লোকজনের। দিনের বেলাতেও অনেকেই নাকি কানের কাছে মানুষের গলা শুনে চমকে উঠেছেন। চারপাশে তাকিয়ে কাউকেই দেখা যায়নি। অনেক সময় আবার লোকজনের গা ঘেঁষে চলে গিয়েছে অশরীরী কেউ। আচমকা ধাক্কা খেয়ে সচেতন হয়েছেন কেউ। কিন্তু যার সঙ্গে ধাক্কা লাগলো তার দেখা মেলেনি। এমনই নানা গল্প স্থানীয় লোকজনের মুখে ফেরে। এখনও সন্ধ্যার পর স্টেশন বিল্ডিংয়ে ত্রিসীমানায় দেখতে পাওয়া যায় না কোনো গ্রামবাসীকে। সন্ধ্যা 6টা নাগাদ এই স্টেশনে থামে রাঁচি, চন্দ্রপুরা, ধানবাদ প্যাসেঞ্জার। এরপর আর কোনো প্যাসেঞ্জার ট্রেন এখানে থামে না। নেই কোনো রেলের স্থায়ী কর্মী। সন্ধ্যের পরে আর কেউ আসে না এখানে। এখনও একরাশ ভয় আতঙ্কে নিয়ে সারা দিন ফাঁকা পড়ে থাকে পুরুলিয়া বেগুনকোদর রেলওয়ে স্টেশন। এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আপনাদের পরিচিত মহলে শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।